হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। এতক্ষণ আপনারা কিছু ঘুঘু পাখির ডাক শুনতে পেলেন। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। তো এই মধুর ডাক ঘুঘু পাখির অনেক ভালো লাগে। সকালবেলা যখন ঘুম থেকে উঠি তখন ঠিক ভোরে আজান দেওয়ার পর অনেক ঘুঘু পাখি যখন ভোর হয় সকালে একটু আলো বাতাস জানলা দিয়ে আসে, ঠিক তখনই ঘুঘু পাখি ডাকাডাকি শুরু করে। সে সমুদ্র ডাক, প্রাকৃতিক এই ডাক আসলে অনেক ভালো লাগে। আপনারা শুনতে পারলেন, এতক্ষণ আবারও শুনলেন। ঘুঘু পাখি অনেক সুন্দর ডাকে আর কি, আশা করি। আসলে কি বলবো, ঘুঘু পাখি আমি খুব শখের বসে এক জোড়া কিনেছিলাম। ঠিক এই এক জোড়া থেকে অলরেডি 4 জোড়া হয়ে গেছে। আসলে আমার ইচ্ছে ছিল যে শুধু শখ করে পালা, তো এখন দেখতেছি 4 জোড়া হয়ে গেছে। এটা এখন আস্তে আস্তে বাণিজ্যিক আকারে কীভাবে করা যায় এ নিয়ে আমি একটু চিন্তা ভাবনা ও পরিকল্পনা করছি। তো আপনারা দেখতে থাকেন কেএস মিউজিক, কেএস বার্ড হাউস এই চ্যানেলটি দেখতে থাকুন। কীভাবে একজোড়া পাখি থেকে আমরা বাণিজ্যিক আকারে এটা তৈরি করতে পারি, বাণিজ্যিক আকারে এটা লালন পালন করতে পারি। এই জন্যই আমার এই চ্যানেলটা করা। মূলত আমি এক জোড়া থেকে আমি বাণিজ্যিক আকারে সফলভাবে সফলতার শীর্ষে পৌঁছাবো আশা করি। তার জন্য এই ভিডিওটা করা। আপনারাও হয়তো এভাবে কিছু করতে পারেন, আশা করি আমি এর জন্য করা। নেক্সট টাইমে আমি এটা আরও সুন্দরভাবে ভিডিওটা করব। তো উপরে দেখছেন এই ছোটো খাঁচা, এই খাঁচা দিয়ে শুরু করা আমার। তো নেক্সটে আস্তে আস্তে এই বাচ্চা থেকে আবারও বাচ্চা হইতে অলরেডি 4 জোড়া হয়ে গেছে। তো নেক্সট আরও আশা করি বাড়বে আমার ঘুঘু। তো নেক্সট ভিডিওতে আমি আরও ডিটেলস আপনাদেরকে জানাবো। আপনারা একটু ঘুঘু পাখির ডাক শুনেন, আদার্স দেখেন, ভালো করে দেখেন আসলে এদের পরিচর্যা করার কতটা সহজ। কিছু বলতে চাইলে কমেন্টস করে জানাবেন, আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে সেটা দেখাবো আশা করি। থ্যাংক ইউ।